দর্শক, আজকের যাত্রা রূপসী ঝর্ণা বা বড় কমলদহ যাই বলুন না কেন। তো বড় কমলদহ যাওয়ার জন্য আপনার বড় দারঘাট নামতে পারেন। ওইখান থেকে পিছন দিকে আপনার 5 মিনিট পিছনে ব্যাক করা লাগবে, এরপর রাস্তা শুরু। বা আপনি রূপসী ঝর্ণা বললেই আপনাকে গাড়ি ওইখানে নামিয়ে দিবে। তো ওইখান থেকে 5 মিনিট হাঁটার পর রেল রাস্তা পাবেন। রেল রাস্তা পাওয়ার পর একটু হাঁটার পর ওইখানে 2টা হোটেল আছে, ওইখানে খাবার দাবার বা নাস্তা যাই সারুন না কেন সারতে পারেন। আর একটা জিনিস কি, আপনারা শুক্রবারে না যাওয়ার চেষ্টা করুন, কারণ ওই সময় জনসংখ্যা অনেক বেশি থাকে, খাবার দাবার কম থাকে। তো একটু হাঁটার পর আপনাকে 20 টাকা করে টিকিট নিতে হবে, এটা বন বিভাগ থেকে। তো ওইখান থেকে একটু হাঁটার পর আপনারা বাম দিকে যাবেন। বাম দিকে একটু হাঁটার পর জিরিপথ পাবেন। এইখানে যাওয়া একেবারে ইজি, রূপসী ঝর্ণা যাওয়া ইজি, কোনো গাইডের প্রয়োজন নেই। তো অল্প একটু কিছুক্ষণ হাঁটার পর আপনারা প্রথম ঝর্ণাটা পাবেন। প্রথম ঝর্ণার একটু আগে একটা ক্যাসকেড আছে, ওইটাও মোটামুটি সুন্দর, ঝর্ণার মতোই। ভারী বৃষ্টি হলো ওইটাও ঝর্ণার রূপ ধারণ করে। আমরা চলে এসেছি রূপসী ঝর্ণায়। এই হচ্ছে আর কি রূপসী ঝর্ণা। তো বেশিক্ষণ লাগে নাই, তেমন কষ্ট হয়নি, একেবারে ইজি, আপনারা আসতে পারেন, খুব সহজ ট্রেকিং। দ্বিতীয় ঝর্ণা যাওয়ার জন্য এখানে পার বেয়ে যেতে হয়, বা অনেকে ঝর্ণা দিয়ে যায়। ঝর্ণা অনেক সময় শ্যাওলা থাকে, একটু বিপজ্জনক হয়ে যায়। তো পানি যে দিক দিয়ে থাকে ওই দিক দিয়ে শ্যাওলা তেমন থাকে না, আর ওইখানেও পারবে যাওয়া একটু কষ্টসাধ্য। এই হচ্ছে দ্বিতীয় ঝর্ণা। এইখানে না নামাই শ্রেয়, এখানে মানুষ কম নামতে আমরা দেখিনি, না নামতে সবাই বারণ করছে, কারণ এটা খুব বিপজ্জনক, পানির প্রেশার বেশি থাকার কারণে। আর এখানে গর্ত আছে আর কি। তো এইটা থেকেও আবার পারবে পরে ঝর্ণায় যাওয়া শুরু করবে। মোটামুটি অনেকগুলো ক্যাসকেড আছে। তো আপনাকে ঝর্ণায় যেতে হলে, শেষের যে ঝর্ণা, এই ঝর্ণা যেতে হলে আপনাকে বাম দিকে যেতে হবে। 2টা জিরিপথ পাবেন। তো বাম দিকে যাওয়ার পর আপনারা ঝর্ণাটা পাবেন।
দর্শক, এটাও ছোটখাটো একটি ঝর্ণা। এইটা থেকে আরো সুন্দর সুন্দর ঝর্ণাও আছে, যেগুলোকে ক্যাসকেড বলা হয়ে থাকে। মোটামুটি ভারী বৃষ্টি হলে এগুলো ঝর্ণায় রূপান্তরিত হয়। আর আপনারা এখান থেকে পানি নিতে পারেন, এগুলো একেবারে ফ্রেশ পানি, জিরিপথ থেকে না নিয়ে এই ছোট যে ঝর্ণাগুলো আছে ওইগুলো থেকে নিতে পারেন। তো দর্শক, এই ছিল রূপসী ঝর্ণা অভিযান। আল্লাহ হাফিজ।